ঘরের বায়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লা রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখহরি মজুর ছিল কারখানাতে, আল্লা রাখা খিদিরপুরে জাহাজ ঘাটে। হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি, ও ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখহরি আল্লা রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লা রাখা শুধোয়, সাসা খোদায় ডরাও। আমি বলি, খোদা তো নয়, খিদে ডরাই। এর চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই। রাখহরি বলে, দাদা বাক্যি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপে। ইহকালে হরিনামের জপনা নিলে পরকালে পড়তে হবে মনস্তাপে। হেসেই বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবা নলের মতো, আল্লা রাখা লাফিয়ে এলো সড়কি হাতে। রাখহরির তেল পাকায় এক বাঁশের লাঠি, মাহাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝাই এদের, হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এ সব খবর সত্যি কিনা। আল্লা রাখা বলল, কাফের হাট যা আভি, ম্লেচ্ছ চেঁচায় রাখহরি, আর ছবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতল সাই, পরস্পরের সড়কি এবং লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আর যা জানি, রাখহরি কাতরেছিল জলের তরে, আল্লা রাখা চাইছিল এক আজলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয় মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে চাই এই ইচ্ছেটাও আর ছিল না, ফিরব কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া, উঠছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ছুরি, টলটলে জল তাল পুকুরের পাড় ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওড়াই ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নিমেষে উধাও হলো মনের থোকা। সুতো টানছে আল্লা রাখার ছেলে করিম, লাটাই গুটোই কানাই রাখহরির খোকা। সুতো টানছে আল্লা রাখার ছেলে করিম, লাটাই গুটোই কানাই রাখহরির খোকা। ডাহিন, কবি নীলদীপ নমশূদ্র। বাহারে তাদের সমাজ, বাহারে তরা বেটা ছেলা, ডাগরে রূপ যৌবন ফুরাই গেল এক, আমরা ডাহিন বঠি। বাহারে বেটা ছেলা, বাহারে তাদের সমাজ, যখন গ্যাদের রূপ যৌবন ছিল গাটায় গথরটায়, তখন তোরা দিন লে রাত লে কত ঘুরঘুর করেছিস।
তখন রূপ যৌবনটাকে চ্যাঠে পুঠিয়ে খাবারলে শিয়াল শুকুনের মতো ছেঁড়া কামড়া লাগাইছিস। এখন আর রূপ নাই, যৌবন নাই, শিয়ালের দল বেটা ছেলা আমাকে ডাহিন বলে দেশ ডাকলি, বিচারলি, মুখাই মোড়লে, দেশ ছাড়িতে বললি। বাহারে তোরা বেটা ছেলা, বাহারে তোর গুলার সমাজ, শ্বশুর শাউড়ি স্বামী নিয়ে ঘর করলি, চাঁদের পাড়া মেয়েছিলাটা পেটে ধরলি, বিহা দিলিক, সারা গা গতটায় বুড়ালি, কুচকুচা কালো চুলগুলা তেল জলের অভাবে সাদা শন লুড়ির মতো পাক ধরলি, চামড়া কুচকে গেলি, গাল গুলা মুখের ভিতরটা সন্ধ্যায় গেলি। এখন আর রূপ যৌবন নাই বলে ডাহিন হয়ে গেলি। বাহারে তোরা ব্যাটা ছেলা, বাহারে তোর গুলার সমাজ, যে ভিঠায় আমার স্বামী শ্বশুর চোদ্দ পুরুষ শুয়ে আছে, সেখানে ছোট্টলে তুলসী তলায় সন্ধ্যালি, শিভিটা আমাকে ছাড়িতে হবে। দেশ ছাড়লি নাই বলে তোরা পিতি শোধলিলি, বাহারে ব্যাটা ছেলা, বাহারে তোর গুলার সমাজ, ডাগরে রূপ যৌবন ফুরাই গেলে আমরা ডাহিন বঠি। গুলিন ডাকলি বড় তাড়া দিয়ে, বেদম মারলি বেদম, গোটা গতরটা ফাটিয়ে গদ গদ রক্ত ঝরালি, একটা বদ্ধ ঘরে পুরে লঙ্কার ধোঁয়া দিলি, বাঁচার লেগে কত না চিল্লালি, রক্ত মাখা মুখে তাদের পা দুটো ধরে বললি, স্বামী শ্বশুরের ভিটায় আর থাকবক নাই ভাবধন, আমায় ছাড়ে দে, আমায় মরাস নাই। দেশ ছাড়ে জুন দিকে দুচক যাবে, তুন দিকে চলে যাব, আমি আর সহ্য করতে লারলি, দমটা বন্ধ হয়ে ছটপট করতে করতে ডাহিনটা বাড়ায় গেল এই শরীরটা থেকে। বাহারে তোরা ব্যাটা ছেলা, বাহারে তোর গুলার সমাজ, একঠো নিষ্পাপ অসহায় মাইয়া মানুষকে মাইরে ফেলতে তোদের বিবেকে বাঁধল নাই, এতটুকুন কষ্ট পালি নাই। আজ শশি মরদটার কথা খুবই মনে পড়ে, তার কাছে এতটুকু লে ঘর করলি, সংসারের কষ্টগুলানকে মাটি কাটতে কাটতে কবে মাটির সঙ্গে মিশাই দিলি। মনে পড়ে দুজনে চাঁদের পাড়া মাইয়া ছেলেটাকে কত আদরলি, সব সব মনে পড়ে। আজ উপরলে স্বামী শ্বশুরের ভিটাটা দিকে শরীরের ভিতর ঠায় কেমন পারা হদ কাছে তো হদ কাছে। নমস্কার, আমি তামান, আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিপুরুষ আবৃত্তিটি করছি। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবো গিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোর মেয়ে গুড়িয়ে আসে, সন্ধ্যা হলো সূর্য নামে পাঠে, এলেম যেন জোড়া দিঘির মাঠে, থুথু করে যেদিক পানে যায় কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথা, আমি বলি ভয় করো না মাগো,
ওই দেখা যায় মরা নদীর শিরোতা, চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই গো কোনোখানে, সন্ধ্যা হতে গেছে এই গায়ের পানে, আমরা কোথা যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমায় ডেকে, দীঘির ধারে ওই যে গ্রীষ্মের আলো, এমন সময় হারে রে রে রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে, তুমি ভয়ে পালকিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বেয়ারাগুলো পাশের কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো, আমি যেন বলছি তোমায় দেখে, আমি আছি ভয় কেন মা করো, হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল, আমি বলি দাঁড়া খবরদার, এক পাকাছে আস যদি আর, এ চেয়ে দেখ আমার তরোয়াল, টুকরো করে দেবো তোদের সেরে, শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠল হারে রে রে রে, তুমি বললে চাসনি খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা, কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা, এত লোকের সঙ্গে লড়াই করে, ভাবছু খোকা গেলই বুঝি মোরে, আমি তখন রক্ত মেখে ঘেমে, বলছি এসে লড়াই গেছে থেমে, তখন তুমি পালকি থেকে নেমে, চুমুখে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশায় হতো তা না হলে, রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা, ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে, দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে, পাড়ার লোকে বলতো সবাই শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা, মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা, রাগি চোখ মেলে মা তাকে বলে, মাথা কি খারাপ হলো, ছাইপা সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো, মুখ ভার করে গোটে গোটে পায়ে গেল সে বাবার কাছে, কবিতা লিখেছে ও বাবা তোমার দেখার সময় আছে, মুখটি না তুলে বললেন বাবা কবিতা লিখেছ বেশ পড়ব তো বটে, আগে খবরের কাগজটা করি শেষ, অগত্যা গেল দিদিটির কাছে, ডাকলো সে দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি, ছোট্ট এই কবিতায় দিদির দু চোখ টিভি পর্দার ঝলমলে রোশনায়, বলল কবিতা তুই লিখেছিস, কবিতা না ওটা ছাই, অপরাজিতার চোখ ছল ছল, বুকে কান্নার ঢেউ, তার লেখা এ প্রথম কবিতা দেখল না পড়ে কেউ, একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি, স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি, কবিতার খাতা মেলে সে ধরল ঠোঁট দুটো থর থর, বলল ঠাকুর কেউ না পড়ুক তুমি এ কবিতা পড়ো, কি জানি কি করে কি যে হয়ে গেল, এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে, মনে হল তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ, মাথার উপর রাখলেন তার আদুর মাখানো হাত।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গায় একুশ শতকের নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। যিনি ছিন্না দশভুজা ঘরে ও বাইরে সব অশুভের দিকে বিষদৃষ্টি, যিনি যিনি দুই হাতে বন্দি করে চুল মুঠো ধরে বর্ষা বিধে দেন যিনি ধর্ষকের বুকে, যিনি বিন্ধ্য পর্বতের থেকে বাংলার আধারণা আসিনি, যিনি আগুনের শিখা যিনি সমুদ্রের ঝড়ের মুখে বাতিস্তম্ভ দিকভ্রান্ত পথিকের দিশারি কম্পাস, যিনি মুমূর্ষুর কাছে শেষ বিন্দু জল প্রতারিত মানুষের ন্যায় দণ্ড, যিনি যিনি গরিবের ঘরে শেষ উৎসব, সেই দেবী দুর্গা তুমি বড়া ভয় দাও। রূপং দেহি অসিং দেহি ভগং দেহি মে, আমাকে ক্ষমতা দাও, প্রতিরোধ দাও, আমাকে সাম্য দাও, অধিকার দাও। রূপং দেহি অসিং দেহি ভগং দেহি মে, আমাকে আশ্রয় দাও, মনোবল দাও, আমাকে আশ্রয় দাও, মনোবল দাও। এই তো সেদিন খড় বাঁধা হলো, মাটি লেপা হলো তিনবার, রং করা শেষ, এরপর শুধু চোখ আঁকা হবে দুর্গার। একখানা চোখ মানুষ চিনছে হৃৎপিণ্ডের শব্দে, দ্বিতীয় চক্ষু শিউরে উঠছে একশত আট পদ্মে। আজব গুজব কথা বলে যত, কান পেতে শোনে বিশ্ব, নাকি শরীরটি তার উচ্চ বর্ণ ছায়াখানি অস্পৃশ্য। ছায়া ঢুকে পড়ে মন্দিরে তার হাজারো ফন্দি বায়না, মনুষ্য নয় তাই তো এটাকে দেবদাসী করা যায় না। সেবায় যদি বা নাও বাধা পড়ে, করে দাও তারে পূজা, ঢাকের বাদ্যে বস মানবে বিদ্রোহিণীর মজ্জা। ঠিক ছিল খুব ধুমধাম হবে, ভক্ত পূজারি তৈরি, চোখ আঁকতেই চিনে ফেলে দেশ দুর্গা নয় তো গৌরী। বিশ্বায়নে পন্নায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নামস্তুতে, বেশ্যাব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে, গৃহকর্মে সাধারণী নামস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে, আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্না, আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা, আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্ধি, আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাদেরা, আমার দুর্গা মোম হয়ে জলে অমাবস্যা রাধেরা, আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে, আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আঁতুর ঘরে মা তুঝে সালাম, অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম। প্রাণের কবি আমার রবি, রচনা স্মৃতি পাল হাজরা।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি। সত্যি বলছি, কিশোরীবেলায় তোমায় আমি চাইনি। দাদা যখন তোমার গানে বিভোর হয়ে যেত, আমার তখন বিরক্তিতে কেবলই ঘুম পেত। ভেঙচি কেটে বলে দিতাম, কি যে শুনিস জাতা, প্যান প্যানানি ঘুম পাড়ানি, নাইর মুন্ডু মাথা। দাদা তখন বলতো হেসে, বুঝবি বড় হলে, রবির গানে কেমন করে হৃদয়ে কথা বলে। তারপরেতে খুব ধীরেতে স্কুলের গণ্ডি ছেড়ে কলেজ পানে পা বাড়ালাম, দৈর্ঘ্যে খানিক বেড়ে। বিজ্ঞানে বা বাণিজ্যেতে মন তো নাহি বসে, অবশেষে ডুবল এ মন সাহিত্যেরই রসে। সিলেবাসে রবি ঠাকুর পদ্যে গানে গল্পে, যতই পড়ি ততই ডুবি, মন ভরে না অল্পে। বসন্তরাজ আগুন জ্বালে শিমুল পলাশ বনে, সেই আগুনে নগর নটি পুড়ছে মনে মনে। হঠাৎ করেই যেন আমি হলাম অনেক বড়, বুঝিয়ে দিলে তোমার গানে ফাগুন কেমন তর। মলয় বাতাস তোমার সুরেই গায়ে যে প্রেমের গান, নিরুদ্দেশে সোনার তরি গোপন অভিমান। সকাল থেকে রাত অবধি সকল খুঁটি নাটি, তোমার লেখায় সব কিছু পাই ভীষণ পরিপাটি। সুখেও যেমন তুমি আছো, দুঃখেও আছো তুমি, মরুর বুকে তুমি তো সেই দুরন্ত মৌসুমি। দুয়ারে গুলি ভাঙল ঝড়ে দারুণ অন্ধকার, সেই আঁধারে রবি ঠাকুর একান্ত আমার। মৃত্যু যখন সব কেড়ে নেয় হৃদয়ে খালি করে, মরণ আসে তোমার গানে শ্যামের রূপ ধরে। অশান্তির এই ঘূর্ণাবর্তে তুমি আশার ডোর, প্রাণের রবির গানেই আমার রাত্রি যে হয় ভোর। যখন আমি পৌঁছে যাব জীবন পথের শেষে, আমার মুক্তি আলোয় আলোয় মিলবে অবশেষে। একলা থাকি যখন আমি বিষণ্ণ দুপুরে, রবির গানে দাদার কথা ভীষণ মনে পড়ে। সত্যি সত্যি সুরের দোলায় হৃদয়ে কথা বলে, সবাই বুঝি তোমায় বোঝে একটু বড় হলে। সবাই বুঝি তোমায় বোঝে একটু বড় হলে, সবাই বুঝি তোমায় বোঝে একটু বড় হলে। মার্চ 73, পার্থ বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষ, তোমার চোখের মণিতে দুর্ভিক্ষের কালো থাবা, তোমার মাথার উপর মৃত্যু, গ্রাম গ্রামান্তরের শুকনো হাওয়া, মরা মাঠে মৃত্যুর খবর টেনে নামাচ্ছে। ঘরবালির দিকে লাফিয়ে লাফিয়ে আসছে মৃত্যু, মৃত্যু তোমার বাঁ পাশে ডান পাশে। তলপেট পড়ে আসছে নিঃশ্বাসের কাছে কালো বাতাস, দয়া করো আমাদের পুকুরগুলোতে তোমরা বিষ মিশিয়ে দাও, আমরা ঘুমের ভিতর মরতে পারবো। আমাদের সমস্ত কুয়ো শুকিয়ে গিয়েছে, আমি সেই চণ্ডালিকা, আমাকে ওরা জল দেবে না।
শুনতে পাচ্ছ না? সমস্ত গ্রাম ভেঙে শব্দ উঠছে, জল দাও, জল দাও। বিকেলবেলা এখন কোনো কিশোরী ঘুঙুর হাতে তার পোষা রাজহাঁসটির জন্য জলের কিনারে এসে দাঁড়ায়নি। ওই ছলছল মেয়েটি এসেছে পদ্ম ফুলের মূল নেবে বলে। রিলিফের লম্বা কিউতে সে রেখে এসেছে তার মাকে। তার বাবা রোগা শরীরে দিন রাত পাথর ভাঙছে আর শরীর ভাঙছে। রাজস্থানের একজন সবল মানুষ তার প্রিয় উটটিকে ফাঁকি দিয়ে রাতের খাওয়া সেরে নিচ্ছে। এই মুহূর্তে সে ভুলে যাচ্ছে তার রমণীর মুখ, সে ভুলে যাচ্ছে তার ছেলের মুখ। সে এখন বোবা জন্তুটার ক্ষুধার চোখ এড়িয়ে রাতের খাওয়া সেরে নিচ্ছে। মৃত্যু তার তলপেটের কাছে। এক একটা গোল অথবা চৌকো আস্তাবলের মানুষ নিঃশ্বাসে টেনে নিচ্ছে ক্ষয়ের বীজাণু আর বাতাসে ছড়িয়ে দিচ্ছে মৃত্যু। ভিটে মাটি ছেড়ে হাজার হাজার ক্ষেত খামারের মানুষ ছুটকো ছাটকা কাজের ধান্দায় শহরের দিকে পালাচ্ছে, আবার ঘাড় ধাক্কা খেয়ে অন্ধকারে গ্রামের সীমানায় মুখ থুবড়ে পড়ছে। তাদের চোখের কাছে মৃত্যু। শুকনো স্তনের মোটায় মুখ রেখে ঢলে পড়ল দুধের শিশু। মা কোনো ঘুম পাড়ানি গান জানে না। তার বুকের কাছে ভারী হয়ে চেপে বসেছে মৃত্যু। টেলিপ্রিন্টারে অবিরাম ছুটে যাচ্ছে মৃত্যুর খবর। কে তোমরা গান শুনতে চাইছ এমন দিনে? কে তোমরা রক্তের ঘন আবেষ্টনি ছেড়ে শিমুলের মতো উদাসীন ওড়াউড়ি চাইছ বাতাসে? আমি এখন আর গান গাইতে পারি না, কান্নায় আমার গলা ভেঙে গিয়েছে।